বেচারা শুকনো ভাত খাচ্ছে, চল মোটুর জন্য আমরা খাবার নিয়ে আসি। এই রাক্ষসদের জন্য মাছ মাংস খেতে পারি না, ওরা চলে গেছে, এবার আমি আরামে মাংস খাবো। আমাদের বোকা বানানো, চল আমরা মোটুর ব্যবস্থা করি। মোটু মোটু, কি ব্যাপার, তোমরা এখানে কেন? এই দেখ তোর জন্য আমরা রোদ্দুরে কষ্ট করে গম এনেছি। তাই দেখি তো, তো এখানে রেখে যাও। হ্যাঁ হ্যাঁ তা তো রাখবো, কিন্তু তোর খাবার দেখে তো খিদে লেগে গেল। তোমরা আমার জন্য এই রোদ্দুরে কষ্ট করে গম এনেছো, তার জন্য তো খেতে দিতেই পারি। থ্যাংক ইউ মোটু। গমগুলো এত হালকা লাগছে কেন? আমাকে বোকা বানিয়ে চলে গেল।